জানেন, পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে ট্রেনকে উল্টো চালানো হয়। এই ট্রেন হ্যাঙ্গিং ট্রেন নামে পরিচিত। এই ট্রেন প্রায় 40 ফিট উঁচুতে ঝুলন্ত অবস্থায় চলে। আপনি জেনে অবাক হবেন, চীন এবং আমেরিকার মতো দেশেও এই ট্রেন এখনো পর্যন্ত লঞ্চ হয়নি। এই ঝুলন্ত ট্রেন কেবলমাত্র জার্মানিতে চলে। জার্মানিতে প্রতিদিন প্রায় 80,000 মানুষ এই ট্রেনে যাতায়াত করেন। এরকম মজাদার সব ফ্যাক্টস ভিডিও দেখতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।